দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনারা সবাইকে সুস্বাগত জানাই। শুরু করছি এই পর্বটি, এই পর্বে আলোচনা করছি শকুনি দুর্যোধন সংবাদ, শকুনি বধের উদ্যোগ, শকুনি বধ, দুর্যোধনের দ্বৈপায়নাদের প্রবেশ এবং ধৃতরাষ্ট্র জন সঞ্জয় সংবাদ। শুরু হচ্ছে শকুনি দুর্যোধন সংবাদ। মাতুল বচন শুনে সূর্যধনু রাজা সেনাভঙ্গ দেখি রায় রণে মহাতেজা মহাযত্ন করিতা কি করিল আশ্বাস কি করিলে যায় তব সৈন্যে তরাস মাতুল বুঝাও তুমি সব সৈন্যগণে ত্যাগ করি কেন যায় অসমাপ্ত রণে সমহ কর সবে ভয় কি বাতায় সংগ্রামে মরিলে বীর স্বর্গে সিংহ যায় জন্মিলে মরণ আছে এড়াবার নয় রণভঙ্গ দিয়া কেন হও নিন্দাশ্রয় পলাইয়া প্রাণরাগে সংখ্যা নাহি ছাড়ে স্থির হয়ে যুদ্ধ করে যায় যশবারে সাহস করিয়া সবে যুদ্ধ কর সার মরণ লোভিবে যশ পাবে হবে পার আপনি বুঝিয়া মাতি মারব পাণ্ডবে দেখিবে কৌতুক পরে দাঁড়াইয়া সবে আশ্বাস পাইয়া সেনা হইল প্রবল কাল প্রাপ্ত মৃত্যু আসি হইল নিশ্চল শুনিয়া শকুনি বলে শুনো কুরুরাজ ভদ্র দেখি যে আমি ছাড়ো যুদ্ধ কাজ আরম্ভ হইতে রহিল রণ যতদিন দিন দিন সেনাগণ হইতেছে ক্ষীণ একাদশ অক্ষৌহিনী বাহিনী গণিত অধিক হইবে কত না হয় লিখিত সকলে বিনষ্ট হইল অল্পমাত্র শেষ দেখিয়া না দেখো রাজন আবুঝ বিশেষ অসাধ্য প্রয়াসে তত নাহি প্রয়োজন অতঃপর যুদ্ধে ক্ষমা দেহ দুর্যোধন দৈব বলে কুন্তিপুত্র হইল বলিষ্ঠ গোবিন্দ যাহার সখা সভাকার ইষ্ট পাণ্ডবের তেজ দেখি সেনারা আকুল দিনে দিনে দেখো সেনা হইল নির্মূল নিষ্ফল সমর দম্ভ আর নাহি সাজে অমাত্য বান্ধব নষ্ট হইল এই কাজে দেখি ক্ষমা দেহ এবে ওহে কুরুরাজ শেষ রক্ষা করি থাকো যুদ্ধে নাহি কাজ কর্ণ আদি দর্ভ করে কি করিল তব আগু পাছু নাগনিয়া নষ্ট হইল সব পাণ্ডবের মূল হরি সত্য কি পাঞ্চাল কি কর্ম সাজিলে তুমি হইয়া বিশাল কত যত্ন করিল গুরু আর বিশ্ব কত কি সাজিল তব কার্য কি সাজিল তব কার্য সব হইল হত বৃথ অভিলাষ চেষ্টা করো বিধিমতে কিছু না হইল কার্যকাল বিপরীতে কৃষ্ণ আদি করি সব করিল বারণ না শুনিলে তাহা বিধি ঘটালে তেমন বরে যায় পলাইল গেল নানাস্থান এবে সে পাণ্ডব হইল সবার প্রধান বিধিয়ে নির্বন্ধ কব না যায় খণ্ডন অতঃপর ক্ষমা দেহ নাহি করণ ইন্দ্রদেব রাজীব বলি মহাশয় কিঞ্চদেব কৃষ্ণধারে কালক্রমে করিলেন কয় তুমি যদি অনুমতি দেহ এই ক্ষণ আসিয়া বুঝিবে পঞ্চপাণ্ডুর নন্দন যে হইল সে হইল করহ বিচার আপনারা কহ শেষ না কর সংহার মাতুল বচন শুনে কহে গুরুরায় বুঝিন মাতুল তুমি পাইয়াছো ভয় এই যুদ্ধে মৃত্যু যদি না হয় তোমার তবে বুঝি কদাচিত মৃত্যু নাহি আর মরণের হেতু ভয় কিসের কারণ কালপ্রাপ্তি নিজ বুদ্ধি হারায় সুজন ভাবিয়া দেখো মনে কিসের সুজন সংগ্রামে দেখাও তুমি নিজ পরাক্রম নিশ্চিত যত পিতাকে যুদ্ধে মরণ কিমতে বাঁচিবে তবে গান্ধার নন্দন নীতি অনুগামী হও ছাড়ো মৃত্যু ভয় সমর করিব যেবা ভাগ্যে মরয় এতে বলিল রাজা মাতুলের পতি শুনিয়া রহিল মৌনে গান্ধার সন্ততি অনন্ত কহে রাজা সারথি রপতি রথ সাজিয়ানো যুদ্ধে যাবো শীঘ্রগতি শুনিয়া রাজার বাক সারথি সত্তর রথ সাজিয়ানে শীঘ্র রাজার গোচর অঙ্কা মাত্র সুসজ্জিত করে রথখান মণিময় রথখান বিচিত্র নির্মাণ রথে আর হইল রাজা সংগ্রামের বেশে শকুনি জানিল মৃত্যু হইল বিশেষে মহাভারতের কথা সংগ্রহ সমান কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান শেষ হল শকুনি দুর্যোধন সংবাদ। শুরু হচ্ছে শকুনি বধের উদ্যোগ। সেনাগণে আশ্বাসিয়া কহে দুর্যোধন আগু হয়ে যুজ শত্রু করিব নিধন জয় পরাজয় মৃত্যু দৈবের ঘটন যথা ধর্ম তথা জয় বেদের বচন এত বলি কুরুপতি রথ আরোহণে রণিতে ভেটিল আসি ভীমসেনের নদনে দুই মত্ত হস্তি যেন করিছে গর্জন দুই সিংহে মিলি যেন করে মহারণ ভীম ডাকি বলে এসো কুরুকুলাধম করিল সকল নাশ করি পরাক্রম এবে বল বুদ্ধিকর্ণ গেল সেই কথা দুঃশাসন দুরাচার মইল দুষ্ট ভ্রাতা দেখিয়া না দেখো চোখকে তুমি অন্তমতি কুলান্তক তোমা করিছে জিহাসি বিধি রণে ক্ষমা দিয়া পচ ধর্মের নন্দনে জীবনের আশা যদি করো মনে মনে নতুবা চলহ যথা বিশ্বদ্রণ কর্ণ নয় দুই পথ কহিলাম যাহাতে প্রসন্ন দুর্যোধন বলে ভীম সহপরিবারে সমন সদনে আজি পাঠাইব তোরে বারে বারে অপমান করিলে নানা মতে এখন পুরিল কাল যাহ যম পথে দ্রৌপদীর অপমান পাচরিলে কেনে কিরাত সমান হয়ে ভ্রমিলে কাননে শুনি ভীম বলে তবে জেনেছি বিক্রম গন্তব্যে বাঁধিয়া তোরে লইব এখন নিজ বলে পরাক্রম কি জানাবো তোমা ভজ ধর্ম রাজে তিনি করিবেন ক্ষমা আপনার ডাকো ডাকো অন্ত পিতা মাতা হিতবাক্য কহিলাম না কর অন্যথা শুনি দুর্যোধন রাজা ক্রোধে কটুকয় সমরে পাণ্ডব আমি করিব বিজয় মহাযুদ্ধ করে তোর বাদে হেনকালে প্রলয় কালতে যেন সমুদ্র উতলে বান বৃষ্টি করি সৈন্য করি অস্থির আশার শ্রবণে যেন বড়িশয়ে নীর ভীমের নারাজ বাজে দুর্যোধন বুকে ব্যাকুল সারথি রথ ফিরায় বিমুখে গদা হাতে ভীমসেন ধায় শীঘ্রগতি ঘনমাত্র সংহারিল যত যোদ্ধাপতি আতালি পাতালি বীর মারে গদা বাড়ি সহস্র সহস্র রথ ফেলে চূর্ণ করি কথা হাতে ধায় বীর সমরে প্রচণ্ড বজ্র হাতে ইন্দ্র যেন যায় গলদণ্ড সম্মুখ বিমুখ নাহি মারে খেয়া দাঁড়িয়ে পলায় সকল সৈন্য রণে ব্যস্ত হয়ে দূরে থাকি ধায় সবে পাইয়া তরাস পাশু পাশু ধায় বীর করিয়া বিনাশ যত যুদ্ধ করে বীর তত বল ভারে তাহা দেখি কুরু সৈন্য ধায় উভর অড়ে একা ভীম সংহারিল সহস্র পদাতি তুরঙ্গ সহস্র পঞ্চ সহস্র হাতি সম্পিত পাইয়া তবে রাজা দুর্যোধন আশ্বাসিয়া বলে ভয় নাহি যোদ্ধাগণ
অর্জুন সহিত যুদ্ধে যায় সেনাগণ, কুঞ্জর সহিত আসে রাখে দুর্যোধন। দুইজনে মহাযুদ্ধ বাণ বড়িছন, আকাশে প্রশংসা করে যথা দেবগণ। কৌরবের যোদ্ধাপতি শাল্য নৃপবর হস্তিতে চলিয়া আসে সংগ্রাম ভিতর। হস্তি বিনাশে বাণ প্রাঞ্জল এড়িল, বিষম প্রহারে হস্তি ভূমিতে পড়িল। ক্রোধে বিল্লাপ দিয়া ভূমিতে নামিল, দেখিয়া সাত্যকিতবে অগ্রগামী হইল। কাটিল শাল্যের ধনু করি খণ্ড খণ্ড, তাহা দেখি কৃতবর্মা হইল প্রচণ্ড। দুইজনে বাণমারি করে অন্ধকার, পুনঃপ্রলয়েদ যেন সৃষ্টির সংহার। সাত্যকি এড়িল বাণ কৃতবর্মা বীরে, সেই বাণ বাজে তার বুকের উপরে। বাণে বাণ আচ্ছা দিল কৃতবর্মা বীর, রথ ফিরা এলো তবে সারথি সুধীর। পুনঃশাল্য সাত্যকিতে বাঁধিল সমর, তোহা তোহা বিধি করে জড়জ্বর। সাত্যকীর বাণে শাল্য তেজিল জীবন, তাহা দেখে কৃতবর্মা আসিল তখন। শাল্য বীরে নিপতির দেখি মহাবীর, কৃতবর্মা আসিরণে হইল সুস্থির। কৃত পুনরপে কৃতবর্মা সাত্যকীতে রণ, দোহাকার সংগ্রামের কৃতিবতু রণ। উভয়ে হইল রণ দাহি পাঠান্তর, রথে চড়ি আসে দোহা মহাভয়ঙ্কর। কৃতবর্মা অশ্ব কাটে সাত্যকী তরিত, অশ্ব কাটা গেল রথ গমন রহিত। ভূমে নামে কৃতবর্মা হইয়া বিরতি, দেখি কৃপ নিজ রথে তোলে শীঘ্রগতি। পুনরপে দুর্যোধন যুষে কদ মনে, সরাসন করে রণ পাণ্ডবের সনে। চতুর্দিকে ভঙ্গ দিল পাণ্ডব বাহিনী, যুধিষ্ঠির শহরণে মিলিল শকুনি। মুহূর্তেকে মহাযুদ্ধ করে বাধে ঘোরতর, দোহাকার বাণে দোহা হইল জড়জর। ধর্মের সারথী রথ কাটিল শকুনি, লাঞ্চ পেয়ে ধর্মরাজে নামিল ধরণী। হেনকাল সহদেব তরিত আসিয়া আপনার রথে ধর্ম তুলিলেন তুলিয়া। পূর্ণ দিব্য রথ আনি যোগায় সারথী, পূর্ণ ধরি তাহার ওঠে ধর্মনটপতি। সুসজ্জ হইয়া রাজা রহিল তথায়, শকুনি বধিতে আজ্ঞা দিলেন তরায়। চতুর্দিকের সেনাগণ রহ সাবধান, শকুনিরে মারি করে যশের বাখান। সহস্র সামন্ত পঞ্চ সহস্র দুরঙ্গ, সপ্ত শত মত্ত করি চলে তার সঙ্গ। পদাতি সহস্র তীর চলিল প্রধান, এসবার কর্তা সহদে বাগুয়ান। জানিয়া সমরে ধায় গান্ধার নন্দন, অনুবল হয়ে রয়ে বাঁচি দুর্যোধন। ষষ্ঠী শত অশ্বরথ আসে বিভাগ, পদাতি পঞ্চাশ কোটি সহস্রের নাগ। সকল যোদ্ধার মাঝে শকুনি প্রধান, দুই দলে মিলামিশি বাঁধিল সংগ্রাম। প্রতিজ্ঞা আসয়ে পূর্বে শকুনি বিনাশে, সেই হেতু সহদেব অধিক আবেশে। সহদেব শকুনিতে হইল মিশামিশি, বাণী অন্ধকার নাহি জানি দিবানিশি। অবিশ্রাম রণ করে দুই বীর দুইজন, বাণ বৃষ্টি করে দহে করিয়া গর্জন। রথে রথে গজে গজে দুরঙ্গে তুরঙ্গ, বাঁধিল তুমুল যুদ্ধ দেখি যোদ্ধা ভঙ্গ। কেসা কেসি মুখামুখি ভুজে যায় তাড়ি, চরণে চরণে চাঁদি যায় গড়াগড়ি। এন মতে যোদ্ধাগণ করে মহারণ, মার মার শব্দ করি করে গর্জন। বাণী অন্ধকার হইল সংগ্রামের স্থলী, অতি মহারথী যুজে সব মহাবলী। শনিতের নদী বহে অতি ভয়ঙ্কর, অস্থি ঘোড়া ভাসি চলে সংগ্রাম ভিতর। শান শিবা কল পিছাচের ঘটা, নানা বর্ণ পক্ষী উড়ে যেন মেঘ ছটা। বিষম সমরে বহু পড়িল বাহিনী, সপ্ত শত হস্য শেষ রহিল শকুনি। রাজার আজ্ঞায় যুজে পরম সাহসে, পাণ্ডব বাহিনী ভঙ্গ দিল চারিপাশে। সাহসে শকুনি যুজে ধরিয়া ধনুক, বানাগাতে পাণ্ড সেনা নাহি বাঁধে বুক। হস্তপদ বক্ষকার করে খণ্ড খণ্ড, কুণ্ডল সহিত কার কাটি পারে মুণ্ড। সমরে শকুনি বহু সেনা বিনাশিল, তাহা দেখি সহদেব সত্তর ধাইল। বাকি দুর্গতি দেখি কৃষ্ণ মহাশয় ডাকিয়া বলেন, কেন সেনা ভঙ্গ হয়? বিশ্বধরণ কর্ণ আদি সমুদ্র তরিয়া, শকুনটি যুদ্ধে কেন ডুবিলে আসিয়া? মারেতে মারহ দুষ্টের আজি অনর্থের মূল, তার অপরাধে ক্ষত্র হইল নির্মূল। শুনিয়া অর্জুন ক্রোধে গান্ঠিপ ধরিয়া, ক্ষুদ্র মৃগে ধায় যেন সিংহ খেদাড়িয়া। শেষ হল শকুনি বধের উদ্যোগ, শুরু হচ্ছে শকুনি বধ। গান্ডীব ধরিয়া ফার্ত যুঝেন তখন, ছিন্ন ছিন্ন করিলেন কুরুসেনাগণ। কেহ ডাকে পিতামাতা, কেহ চাহে জোহর সাহসে, শকুনি যুঝে বাহিনী বিকল। দৃষ্ট দন্য সহ যুঝে রাজা যুদ্ধ হন, মহাঘোর যুদ্ধ হয় রাজা ঘোর দর্শন। বাণী কাটি পাড়ের বাণ রাজা দুর্যোধন, সৈন্যের উপরে করে বাণ বড়িশন। সন্ধান পড়িয়া আসে দৃষ্ট দুম্নবীর, অন্ধচন্দ্র বাণে কাটে সারথীর শির। পঞ্চমানে ধনু কাটে ধ্বজসত্র, আর বাণে খণ্ড খণ্ড রথ করিল রাজার। সহিতে না পারি ভঙ্গ দিল দুর্যোধন, লাভ দিয়া সৈন্য মধ্যে পড়িল তখন। ভঙ্গ দিয়া অশ্বের রথে চড়ি রাজা মহামতি, পাশু নাহি ফিরে যায় ধায় শীঘ্রগতি। অপমান পেয়ে ধায় রাজা দুর্যোধন, শকুনির কাছে আসি দিল দর্শন। তবে রাজা কৃতবর্মা মহাবলবান, ভীমসেন সহযুজে হয়ে সাবধান। ক্ষণেক রহিয়া সবে ভীম মহাবীর, বাণেতে বীতিরাজ যোদ্ধাগণের শরীর। বাণে বাণ কাটে কৃতবর্মা কুদ্ধমন, মহাকপে আসে বীর পবন নন্দন। যুদ্ধ করে কৃতবর্মা করিয়া বিক্রম, সমরে প্রচণ্ড দহেন আব পরিশ্রম। দুইজনে মহাযুদ্ধ করে বারবার, তাহা থেকে যোদ্ধাগণ হইল আকুশার। ভীমসেন যুদ্ধ করে অশেষ বিশেষে, নির্মূল হইল সেনা অল্প অবশেষ। পদ্ম ভাঙে যেন মধ্যমত্ত হাতি, কানন কাটিয়া যেন মুক্ত হইল ক্ষিতি। একা ভীমসেন সর্ব সৈন্য করিল বিনাশ, দেখিয়া কৌরব সৈন্য পাইল তরাস। সঞ্জয় বলেন, রাজা শোনো নিবেদন, অশ্ব আরোহণে রণে আছে দুর্যোধন। যোদ্ধাগণ কতগুলি আশয়ে সংহতি, দেখিয়া কহেন বার্তা গোবিন্দের প্রতি। দেহ দেখো লজ্জা হিন্দুষ্ট দুর্যোধন, তবু ক্ষমা নাহি মানে বিনাশ কারণ। গোবিন্দ বলেন, শুনো পাশুধনুর্ধর, আগু হয়ে মারো শীঘ্র পাপী কুরুবর। দেখো অর্জুন সেনা প্রায় ভঙ্গিয়ান, ক্ষণিক করো যুদ্ধ হয়ে সাবধান।
সঞ্জয় কহিল, রাজা কি কর্ম বিশেষে সকলই হইল, নষ্ট কিছু আছে শেষ, অবশেষ আছে তবে 200 রথ, 300 হস্ত্র পদাতিক, 500 কৌরব বাহিনী। রাজা এই মতো শেষ জানিয়া অর্জুনপতি কর্ণ ঋষিকেশ মহাধনুন্ধর পার্থ বাণী আনিবার, তোমা হইতে সব শত্রু হইল সংহার, আজি ভুজ বলে যুধিষ্ঠির অধিকারী রহিল, তোমার যশ ত্রিপুবন করি, আজি যুধিষ্ঠির নির্ব পাবে রাজ্যভার, আজি হইল গুরু বলে সমূলে সংহার। অর্জুন বলেন, প্রভু তোমার প্রসাদে সমরে বিজয়ী আমি হলাম জগতে, কহিতে কহিতে যুদ্ধস্থলে ধনঞ্জয় বাণী বাণী করিলেন অন্ধকারময়, মহাপরাক্রম পার্থ যেন ধনুর্বেদ, পঞ্চমানে সুচল মার করে শিরশ্চেদ, তাহার তনয় কোপের অনেক বেশি হয়, পার্থের নারাজ বাণে সেই কাটা গেল, তবে ক্রোধে বীর বল ছাড়ে সিংহনাথ, যুদ্ধে সমরে বীর নাহি কবি কাদ, দক্ষ সেন বীর গেল সমরের মুখে, তাহারে বদিল ভীম পরম কৌতুকে, তাহার অনুরোধ ছিল সমরে দুর্জয়, তাহারে মারিল বীর পবনত নয়, সহদেব শকুনিতে হয় ঘোরণ, নানা অস্ত্রে প্রহরায় মাদ্রী নন্দন, শকুনির নিকটে আসে সহদেব বীর, বাণে তিনি জ্বর জ্বর করিল শকুনি শরীর, ক্ষণতরে হারাইল শকুনি চেতনা, সিংহনাদ করে বীর পড়ে ঝঞ্ঝনা, ভয়ভীত ভঙ্গী আন দেখি গুরু বলে দুর্যোধন, আশাসিয়া রাখিল সকলে, সম্বিত পাইয়া পুনঃ শকুনি আইসে, দেখি সহদেব রসে পিসিক বড়িসে, তখন শকুনির ধনু কাটি ফেলে অবহেলে, অন্য ধনু লয়ে যুদ্ধ করে, সেও বলে উলুক শকুনি পুত্র অতি বলধর, পিতার সাহায্য হেতু আসিল সত্তর, ভীমের সহিত যুদ্ধ করে অনিবার, ক্ষুড়বানে ভীম তারে করিল সংহার, পুত্র শোকে যুঝে বীর মরণ ভাবিয়া, নির্ভয়ে ধনুর্গুণ সন্ধান পড়িয়া, বাণে আচ্ছাদন করিল মাদ্রী নন্দনে, ঝরিল রুধির অঙ্গে ভয় নাহি মনে, মাদ্রীপুত্র মহাবীর মহাকোপ ভরে, বাণে শকুনির তনু জড় জড় করে, কবে শক্তি লহে তলি গন্ধর্ব কুমার, নিক্ষেপ করিল তারে করিতে সংহার, দৃষ্টিমাত্র শক্তি কাটে সহদেব বীর, শক্তি ব্যর্থ গেল দেখি শকুনি অস্থির, ভিন্দিপাল শক্তি ভল্ল করুসুত মর, শেল সূর্যটা যাঠি যতেক অপর, সন্ধান পড়িয়া যত শকুনি মারিল, মাদ্রীসুত সহদেব সকলই কাটিল, কাটিল সারথি রথ করি লণ্ডভণ্ড, তীক্ষ্ণ বাণে কাটি পড়ে তুরঙ্গের মুণ্ড, বিরত হইয়া বীর রথিল দাঁড়ায়ে, পরাক্রম গেল সব আতঙ্ক পাইয়ে, রথ হইতে লাভ দিয়া পড়ে ভূমিতলে, সংগ্রামে বীর পিঠ দিয়া চলে, চঞ্চল চরণ গতি নাহি বুদ্ধি বল, করতালি দিয়া পাশু খেদারে সকল, দিক দিক কত্র হয়ে বলাইছে কেনে, ইহার অধিক ভালো সংগ্রামী মরণ, অবলার প্রায় যা ছাড়ি বীর পনা, মরণ এরা বিহানো না করো ভাবনা, অপমান বাক্য শুনি পুনঃনে উঠিল, মরণ ভাবিয়া রণে আসিয়া পশিল, রণভূমি পড়েছিল যত অস্ত্র তাই প্রাণপণে করে যুদ্ধ লইয়া সবাই, যত অস্ত্র ফেলি মারে কাটে মহাবীর, অবসন্ন হয়ে তত ধান্তার সুধীর, বুদ্ধ হয়ে মাতৃপুত্র চুলে ধরি আনে, শকুনি দুঃখের মূল সর্বলোকে জানে, পশুর সমান করি শকুনিরে টানে, কম্পমান কলেবর আছে অচেতনে, সহদেব বলে তুমি দুষ্টের প্রধান, এই হেতু তোমার প্রতি নই ক্ষমাবান, পাশায় যতিক দুঃখ দিলে দুষ্টাচার অপমান উপহাস কইলি বারবার, ভুঞ্জাব তাহার সুগাজিকার রণে, সে হইতে যে হাতে ধরিলে পাশা কপট বিধানে, সেই হাত অজ্ঞে কাটি অন্য তার পরে, আজির অনেক শিখাইব নরাধম তোরে, শকুনি কহিল মোড়ে মার দিব্যবান, বধ করো কিন্তু নাহি করো অপমান, বীরের নির্বন্ধ কবু খণ্ডন না যায়, কাটি পারো মুন্ড যদি ক্ষমা নাহি হয়, ইহা শুনি দর্প করি সহদেব বীর, পূর্ব দুঃখ মনে করি হইল অস্থির, অঙ্গুলি পর্যন্ত কাটি পারে বাহুমূল, পুরিল প্রতিজ্ঞা আজি শোনো হে মাতুল, কাতর শকুনি বীর করে ছটফটি, ক্রোধে সহদেব বীর মুন্ড ফেলে কাটি, কর্ম অনুরূপ ফল বলে সর্বলোকে, পূর্বের বিধান ফল পাইল প্রত্যেকে, সময়ে পাইলে কর্ম অবশ্য যে ফলে, ধর্মাধর্ম ফল সব ভুঞ্জ এককালে, শকুনি পড়িল রণে হইলে সিংহনাদ, গুরু সৈন্য ভঙ্গ দিল গণিয়া প্রমাদ, পলাইতে নারে কেউ মাদ্রীর চোখে, তখনই তাহারে মারে জ্বরে আগে দেখে, সৈন্য ভঙ্গ দিল দেবা ছিল অশেষ, একাদশে ধর্মাত্র আছে অবশেষ, একাদশ অক্ষমহিনী সেনাগণ নাসি, শোকে নৃপতির মুখে নাহি আর হাসি, হইল পৃথিবী শূন্য জানি মহামতি, অশ্বশাড়ি ভূমিতলে করিলেন গতি, ধৃতরাষ্ট্র বলে কহ সঞ্জয় বিশেষে, পাণ্ডবের সেনা কত আছে অবশেষ, সঞ্জয় বলেন শোন কুরু বংশপতি, আছে যে পাণ্ডব দলে 2000 রথী, তুরঙ্গ অযুত শত সহস্র মাতঙ্গ, লক্ষ পদা দিক আছে পাণ্ডবের সঙ্গ, কৌরবের সৈন্য সব বিনষ্ট হইল, কহিব যে কয়বীর এখনো রহিল, কৃপা অশ্বত্থামা কৃত বর্ণা দুর্যোধন, শোন নৃপতি শেষ এই চারিজন, শেষ হল শকুনি বধ, শুরু হচ্ছে দুর্যোধনের দ্বৈপায়ন হদে প্রবেশ। সঞ্জয় বলেন রাজা করো অবগতি, আপন সৈনিক শেষ দেখি মহিপতি, গুরু ভলে সিংহ ছিল যেন মহারাজ, তাপনাল দহে যেন শুষ্ক বন মাঝ, অগস্ত সুশীল যেন মহোদধি জল, পাণ্ডব সুশীল তথা কৌরবের বল, অমাত্য বান্ধব যত সব হইল হত, সমর সমাজে অনুকূল ছিল যত, শোকে রাজ অভিমানে আকাতর হৃদয়, শূন্য হইল বসুমতি জানিয়া নিশ্চয়, জয় পড়া জয় কর্ম বিধির ঘটন, আপনার সক নহে কর্মে নিবন্ধন, ইহা ভাবি দুর্যোধন চলিল সত্তর, হাতে কথা দেয় যেন মত্ত করিবার, সর্বশূন্য সম্বন্ধে অবশেষে দেখিয়া বিমন, দ্বিতীয় বান্ধব নাহি সঙ্গে একজন, চিন্তাযুক্ত দুর্যোধন করিল গমন, কেহ না দেখিল কোথা গেল দুর্যোধন, দৈবাদ সঞ্জয় রণে আসিয়া মিলিল, দেখি দৃষ্ট দুর্ন সাধ্য কিরে আদেশিল, দেখ কৌরব পক্ষে আসিল সঞ্জয়, রাখিয়া কি কার্য এরবে, শীঘ্র কর ক্ষয় শুনিয়া সাধ্য কি তবে নীল খর্গ করে,
এই নাতিতে সঞ্জয়ের ধায় ক্রোধ ভরে, অকস্মাৎ আসি সত্যবতীর নন্দন সত্যক্রিয়া তবে করিলেন নিবারণ। তথাপি আসিতে সঞ্জয় নগরে দেখিলেন পথে অতি দিন কুরুবরে, গদা হতে দুর্যোধন অতি দিন বেশ, নেত্র নির্ঝরে মুখে নাহি বাক্যলেশ। দেখিয়া সঞ্জয় জিজ্ঞাসিল, কুরুরায় কে আছে জীবিত কহ আমাকে সহায়। সঞ্জয় কহিল, আছে এই মাত্র স্যার কৃপাচার্য কর্তাবর্মা দনের কুমার। এতে শুনিয়া রাজা চন্দ্র নিঃশ্বাস আচেতন হইল, পুনঃ মুখে নাহি ভাস গত গত ভাসে রাজা কহেন ভাষণে কহেন করুণে এমন করিবে বিধি নাহি ছিল মনে, জোর মিলে মরণ আছে নাহি অন্যথা অপমান যত কিছু সেই কাটো মাথা। সঞ্জয় সকলি যেন কি কহিব আর বিধি বিলম্বিল মরে মজিল সংসার, সর্বনাশ কহিল মোর দারুণ বিধাতা, জনকের স্থানে সব কহিবে বারতা। কিছু না রহিল সে না আমারও সমাজ, দরিত গমনে যাহ যথা অন্তরাজ, আমার দৈবের কথা কহিবে বিশেষ নিশ্চয় দৈন এই বেশ অংশে নিঃশেষ। বৃত্তকালে শোক পাইলেন অন্ধতা তো, এখন আমার ভাগ্যে যে থাকে পশ্চাৎ, কাল প্রাপ্ত হইলে লোক না শুনে বচন, কালেকে সংহার করে দৈবের কারণ, সুখ দুঃখ কর্মভোগ বিধাতার বস, অনিত্য সংসার কিন্তু নিত্য করিতে যশ, আমার বাসনা তত সারহ এখন, পাত্র মৃত্যু জ্ঞাতি আর ইষ্ট বন্ধুগণ। সকলে মরিল আমি জীবিত কেবল, বংশনাশ হইল মোর জীবন বিফল, বিফল জীবনে আর নাহিক বাসনা, দৈবের নির্বন্ধই না করি ভাবনা। সঞ্জয় কহিও শীঘ্র গিয়া সমাচার, ইহ পরলোকে দেখা নাহি হবে আর। ইহা বলি হতচরে করিল গমন, প্রবেশ করিল দুঃখে রাজা দুর্যোধন। সঞ্জয় বলিল তবে হয়ে বিধাসিদ্ধ, সাক্ষাৎ হইল পতিহের সহিত কৃপাচার্য কৃতবর্মা অশ্বত্থামা। আর জিজ্ঞাসিল সঞ্জয় কি কহ সমাচার, মহারাজ দুর্যোধন আছেন কোথায়, কি করিব, মনোদহে না দেখি উপায়, শুষ্ক বন্ধ হয়ে যেন জ্বলন্ত আগুনে, কহ তো সঞ্জয় কোথায় পাব দুর্যোধনে। শুনিয়া সঞ্জয় পায় বিছান বিশেষে, দুর্যোধন রাজার হ্রদে করিল প্রবেশ। ইহা শুনি তিন বীর করিল প্রয়াণ, উপনীত হইল আসি হ্রদ সন্নিধান, উপদেশ চলিল উদ্দেশ্যে চলিল তারা শুনিয়া বারতা। ধর্মরাজ না জানেন দুর্যোধন কোথা, নানা মতে তাই সব করে অনুমান, কোথা গেল দুর্যোধন না জানি সন্ধান। দূত পাঠাইয়া দিল কৌরবের পুর, আসি জিজ্ঞাসিল যথা আচয় বিদুর, কথা বলে নাহি জানি রণ হইল শেষ, কোথা গেল কুরুরাজ না জানি বিশেষ, দূত বলে রণ শেষ হইলে কি যাবে, গদা হাতে পূর্বা মুখে গেল রাজা তবে, ইহার অধিক আমি না জানি বারতা। বিস্মিত বিদুর শুনি এই সব কথা, সমর্জিনী হিসাবে চলিল শিবির, দুর্যোধন হেদ চিন্তা নিতে যুধিষ্ঠির, আপন শিবিরে যান ধর্ম নরপতি, ধৃতরাষ্ট্রপতি সঞ্জয় সুমতি। শুনিয়া সঞ্জয় বক্ষ অঞ্জন নরপতি, শোকিতে আকুল হয়ে স্বর্ণ হইল মতি, হাহা পুত্র কোথা গেল রাজা দুর্যোধন, কেন প্রাণ আছে মোর না জানি কারণ, জন্মে জন্মে কত পাপ করিল বিস্তর, কে কারণে মম হৃদে ব্যথায় কাতর, দুর্যোধন বলি ডাকে কোথা দুঃশাসন, কবু কর্ণ বলি ডাকে কবু ডাকে দ্রোণ, কবু পুত্র বন্ধু আর অমাত্র সকল, পড়িল সকল বীরণে মহাবল, কত ডাকিব আর কত করে মনে, সমুদ্রে ঢেউ যেন বহে সমীরণে, একাদশ অক্ষিনীপতি দুর্যোধন, তাহার এ গতি হইল দেবের কারণ, নিত্যাশ্রুতি কাঁধে পড়িয়া অপনি, এমন করিবে বিধি মনে নাহি জানি, বৃদ্ধ অন্তপিতা মাতা না মরিল কেনে, না করিল মনে নিষ্ঠুর হইয়া গেল রাজা দুর্যোধনে, পুত্রহীন বৃদ্ধকালে জীবনে স্মরণ, সহায় সম্পত্তি নাহি কি করি, এখন অনাথ করিয়া গেল যত অবলারে, মাত্রবান্ধব পুত্র গেল সুরপুরে, রাজ্যভক্তীর্ণ সম ছাড়ি গেলে তুমি কি হতে হইবে, সদা এই চিন্তি আমি, কেন লাইলে মোড়ে সংঘাতে করিয়া, বৃদ্ধ পিতামহ কেন গেলে বিসর্জিয়া, বধুগণ অনাথিনী হারাইয়া কুল, কেমন জড়িবে প্রাণ হইয়া আকুল, সুরাসুর জয়ী সেই গঙ্গার নন্দন, শিখণ্ডীর হাতে হইল তাহার নিধন, ভগদত্তবীর আর যত যোদ্ধাগণ, কর্ণ মহাবীর সেই সংগ্রামী নিপুণ, তাহারে মারিল পার্ত সংগ্রামে দুর্জয়, সত্যপুত্রে মারে মোড়ে বাবন্ত নয়, শোকের দাহন আর সহিতে না পারি, বল সঞ্জয় কেমনে জীবন ধরি, শুনহ সঞ্জয় মোর এই দৃঢ় হাস, নহলে পরিব নহে যাব বনবাস। সঞ্জয় বলেন রাজা শুনহ বচন, জয় পরাজয় দেখো দিবির বীতির ঘটন, মহাভারতের কথা অমৃত লহরী, কাশি কহে শুনিলে তরয় ভব বাড়ি, শেষ হলো দুর্যোধনের দৈপায়ন হদে প্রবেশ। হচ্ছে ধৃতরাষ্ট্র সঞ্জয় সংবাদ, সঞ্জয় বলেন শুনো অন্ধ নরপতি, কাল বসে দুর্যোধন পাইল দুর্গতি, বিশ্বদ্রোণ কর্ণ আদি সমরে দুর্জয়, একে একে বিনাশীর বীর ধনঞ্জয়, যাহার সহায় কৃষ্ণ কমল লোচন, তাহার সর্বদা বস এ তিন ভুবন, দুর্যোধন কত কইল পাণ্ডব কারণ, যত গৃহ করিলে পান বধিতে জীবন, তথা হইতে নিজের দেশে আসি পুনর্বার, রাজস্ব যোগ্য কইল পৃথিবীর সার, সম্পদ দেখিয়া তার দুঃখী হইল মন, ভাষা খেলা ইল পুনঃহিংসার কারণ, হারিয়া পাণ্ডব বন গেল বনবাস, ধনরাজ ছিল রাজ্য ছিল সবেতে নিরাস, কতদিনে দুর্যোধন গেল সেই বনে, ঘোষ যাত্রা ছল করি প্রভাসের স্নানে, গন্ধর্বের স্নানে তথা হইল সমর, গন্ধর্বে বাঁধিয়া নিল স্বর্গের উপর, ধর্ম সন্নিধানে দুধ পেটে যত রানী, আশ্বাদ বচনে তত সব ধর্মমুনি, সন্তুষ্ট হইয়া ধর্ম কহিল পার্থেরে, গন্ধর্বে জিনিয়া অনুরাজ দুর্যোধন বীরে, আজ্ঞামাত্র ধনঞ্জয় গিয়া সেই ক্ষণে গন্ধর্ব সহিত অনুরাজ দুর্যোধনে, যুধিষ্ঠিরে বুঝাইলা তারে বারবার, হেন কর্ম কদাচিত না করি আর, তোহারে বিদায় করে দিল যুধিষ্ঠির, অভিমানে গেল সবে আপন মন্দির, তবে কত দিনান্তরে রাজা দুর্যোধন জয়ত্রে পাঠাইলা দ্রৌপদী কারণ, সুন্দরতে জয়দ্র সদা পেরে বনে, রথ আরোহণ করি সদা চিন্তা মনে, দৈবের নির্বন্ধ কবু না যায় খণ্ডন, শূন্যবন দেখি দুষ্ট করিল তখন, দ্রৌপদী হরিয়া লয়ে যায় দুষ্টমতি রাখে ক্রন্ধন,
কলে কৃষ্ণা গুণবতী হেন ক্রেতা আসে পার্থবিক দয়ারতা হইতে দ্রৌপদী সমীরেন স্বর কৃষ্ণারে লইয়া যায় জয় দ্রৌপদী দেখি তবে দুই ভাই হইল অস্থি কপিত ধ্বজ রাতে চড়ে ধরিল তাহারে অনেক ভর্সনা কহিল বিপিত প্রকারে যথাধর্ম তথা জয়বেদের বচন যথাধর্ম তথা কৃষ্ণ আছে নিরূপণ এইরূপে সঞ্চয় কহে অনেক ভারতী শুনিয়া আসে নিঃশব্দ হইল কন্দন রঘুপতি হেধা যুধিষ্ঠির রাজা করেন ভাবনা দুর্যোধন কথা গেল কহ সর্বজনা তবে ধর্ম রঘুপতি বিজয় হইল মনে যুধিষ্ঠিরে কহে রাজা মধুর বচনে হস্তিন নগরে তুমি হও আগুসার জ্যেষ্ঠতে বল গিয়া সব সমাচার গান্থায় বিদুর আর অম্বিকা নন্দনে সমভাবে নমস্কার কর সর্বজনে সকাকুল হয়ে সবে করিলে ক্রন্দন আপনি সবার যত্নে করিবে সান্তন কৃষ্ণ ভীমার জন্য সবে দিল অনুমতি প্রণমে যুধিষ্ঠির তবে জলে দীর্ঘবতী গান্ধারি বেদরতিত রাষ্ট্রের চরণে প্রণমিয়া দান রাইল সর্বাদ বিদ্যমানে সঞ্চয় বৈল শোনো অন্তনী প্রবর যুধিষ্ঠ আসিলে এই তোমার কোমর সুতমত ধৃতরাষ্ট্রপুত্র কইল কলে স্নান করাইল দলে নয়নের জলে গ্রান্ধারী প্রভৃতি নারী কাঁদিতে কাঁদিতে আসিল সত্যের তলে যুধিষ্ঠি দেখিতে বিপরীত বেশ হবে মুক্ত কেশবাস উচ্চস্তরে কাঁদে তবে ছাড়িয়া নিঃশ্বাস বিদুর সঞ্জয় আর যুধিষ্ঠ তখন জনে জনে সবাকার করিল সান্তন এত দুর্যোধন রাজা দয়কারণ হ্রদে কুলক্ষয় করিতে তা করিল বিষাদে একাদশ কোহিনী সৈন্যমর ছিল একাকে ভীমসর সংহার করিল মুনি বলে অবদান করো নরপতি পরিণামে ধর্মহীন হয় জনগতি যথাধর্ম তথা জয় জানি হল রাজন যথাধর্ম তথা কৃষ্ণ বেদের বচন কাশীরাম দাস করে পাঁচারের মতো এই ঋতুতে সাফল্য পর্ব হইল সমাপ্ত এই পর্বটি এবং এখানেই শেষ হলো সাফল্য পর্ব ধন্যবাদ।